Hello viewers, Assalamu alaikum. This is Nadiya Repon vlogs. Welcome to our channel. আজকে আমরা হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে মোমো। তো চলুন আমাদের রান্না শুরু করা যাক। তো মোমো বানাতে প্রথমেই লাগবে হচ্ছে মুরগির বুকের মাংস কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর এখানে নিয়েছি আমরা 2 কাপ পরিমাণ ময়দা। ময়দার সাথে লাগবে পেঁয়াজ কুচি। তারপর আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে হচ্ছে আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো, কোয়ার্টার চামচ হলুদের গুঁড়ো, কোয়ার্টার চামচ জিরার গুঁড়ো এবং হচ্ছে আধা চা চামচ লবণ বা পরিমাণ মতন লবণ। আপনারা যেরকম লবণ খান সেরকম লবণ আপনারা অ্যাড করে নিতে পারেন। তো চলুন রান্নার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে আমাদেরকে প্রথমেই চুলায় একটি প্যান গরম করতে হবে। প্যান গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্যানটি গরম হয়ে আসলে তারপর এর মধ্যে অ্যাড করতে হবে আমাদেরকে পরিমাণ মতো তেল। আমরা অ্যাড করে দিচ্ছি আমাদের পরিমাণ মতন তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। গরম হওয়ার পরে আমরা ঢেলে দিব কুচি করা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত আমাদেরকে এখন ভেজে নিতে হবে। তো ভিউয়ার্স, এটা আপনারা আপনাদের মতন চুলোর আঁচ বাড়িয়ে বা কমিয়ে যেভাবে আপনারা পারেন পেঁয়াজটা একটু ভেজে নেবেন। পেঁয়াজটা যত ভালো ভাজা হবে তত আপনাদের খাবারটার স্বাদ বেশি হবে। তবে লক্ষ্য রাখবেন যেন পেঁয়াজটা পুড়ে না যায়, হালকা বাদামি কালার হলেই চলবে। ভিউয়ার্স, আমাদের পেঁয়াজটা ভাজা চলছে। হ্যাঁ, পেঁয়াজ ভাজা অলমোস্ট শেষ। তারপর আমরা অ্যাড করে নিচ্ছি আমাদের মশলাগুলো, যেগুলো আলাদা করে রেখেছিলাম। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লবণ। সবগুলো মশলা একসাথে অ্যাড করে আমরা একটু নেড়ে নেব। হ্যাঁ, মশলাগুলো নেড়ে নিচ্ছি। পানি দেবেন না, কোনো পানি ইউজ করবেন না রান্নার মধ্যে। মশলার সাথে এবার অ্যাড করে দেবো আমাদের কুচি করে রাখা মাংসগুলো। আপনারা চাইলে ব্রয়লার মুরগি অথবা হচ্ছে দেশি মুরগি বা যে মুরগি নেন নিতে পারেন, বাট বুকের মাংসটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বুকের মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। যার কারণে আমরা বুকের মাংসটাই কেটে নিয়েছি। অন্যান্য অংশ দিয়েও হয়, সেটা আপনাদের প্রিফারেন্সের উপরে ডিপেন্ড করে, আপনারা কোনটা পছন্দ করেন। বাট বুকের মাংসগুলোই হচ্ছে প্রিফার, এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমরা মাংসগুলো আমাদের মশলার সাথে ভালো মতন কষিয়ে নিলাম। কষাতে একটু সময় লাগতেছে, সেটা কষানো হয়ে গেলে তারপর আদার্স কীভাবে রান্না করতে হবে সেটাই করবো। তার মধ্যে ভিউয়ার্স একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে নাদিয়া রিপন ব্লগস। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা আমাদের এটার সাথে একটু বিট লবণ ইউজ করতেছি, এটা অপশনাল, এটা আপনারা চাইলে করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আমাদের এটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের রুটি বানানোর জন্য আমি তৈরি করব। ময়দার মধ্যে হালকা একটু তেল দিয়ে নেবেন, যাতে আপনাদের রুটির গোলাটা একটু সফট হয়। তো খেয়াল রাখবেন যাতে রুটির গোলাটা বা খামি যেটাই বলেন না কেন, এটা যাতে বেশি নরমও হয়ে না যায়, আবার বেশি শক্তও যাতে না থাকে, মিডিয়াম থাকবে। তাহলে হচ্ছে আপনাদের রুটিটা সফট থাকবে, খেতেও খুব ভালো লাগবে মোমোটা। আর একটা জিনিস ভিউয়ার্স, সেটা হচ্ছে যে মোমোটা আপনারা একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। এই জিনিসটা গরম খেতে খুবই সুস্বাদু, আর গরম খেতে খুবই ভালো। তো ভিউয়ার্স, আমাদের খামি আমরা তৈরি করে নিচ্ছি আমাদের মতো করে, আপনারা আপনাদের মতন তৈরি করে নেবেন। ফিনিশিংটা একটু যাতে ভালো হয় সেদিকে লক্ষ্য রাখবেন। তো আমাদের খামি অলমোস্ট তৈরি হয়ে গেছে। তো এখন আমরা রুটি বেলে নেব। তো রুটি দুইভাবে বেলা যায়, সেটা হচ্ছে বড় করে বেলতে পারেন অথবা আপনি ছোটো করে বেলতে পারেন। তো আমরা ছোটো করে বেলে নিলাম আমাদের রুটিটা। এখন আমাদের রুটির মধ্যে আমাদের মশলা যে তৈরি করা ছিল সেই মশলাটা অ্যাড করে নেব এখন। হ্যাঁ, রুটির মধ্যে আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাটা দিয়ে এটা জাস্ট এখন একটু ডিজাইন করবেন। ডিজাইনটা হচ্ছে মোমোর যে নর্মাল ডিজাইন রেস্টুরেন্ট স্টাইলে ওরা করে, সেটা তো অ্যাকচুয়ালি হবে না, অ্যাকুরেট হচ্ছে না যদিও, বাট কাছাকাছি 90% মতন আছে, আপনারা করে নেবেন আপনাদের মতো। এটা মোমো আমাদের অলমোস্ট তৈরি হয়ে গেছে। এই একটা মোমো দেখুন ভিউয়ার্স, কোনো আলাদা কোনো রং ইউজ করবেন না এটার ভিতরে, কারণ আসলে রংটা খাওয়াটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো আমাদের সবগুলোই মশলা আমরা আমাদের মোমোগুলো আমাদের অ্যাড করে নিয়েছি। এখানে আমাদের মোমো হয়েছে। এখন মোমো সিদ্ধ করার জন্য বা ভাপ দেওয়ার জন্য আমরা আলাদা পাত্রে পানি ফোটানোর জন্য আগেই রেখেছিলাম। তো সেখানে একটা ঝুড়ির মধ্যে আমরা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে হচ্ছে মোমোগুলো যখন আমরা ভাপে দেবো তখন এটার সাথে না লেগে পড়ে। তার জন্য একটু তেলটা আপনারা করে নেবেন, এর ভিতরে ভালো করে ব্রাশ করে নেবেন।
ব্রাশ করা শেষে এখন আমরা আমাদের মোমোগুলো এখানে প্লেস করে দেব। জি, এখানে আমরা মোমোগুলো সাজিয়ে নেব। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে আপনাদের মোমোগুলোকে বাষ্পকারে করবেন। জি, আমাদের মোমোগুলো দেওয়া শেষে এবং আমরা ঢেকে দিচ্ছি। ঢাকনা ঢেকে দেওয়ার পর আমরা অপেক্ষা করব কিছুক্ষণ, যাতে করে মোমোগুলো সুন্দর মতন ভাব নিতে পারে বা বাষ্পীরিত হতে পারে। যে আমাদের মোমো অলমোস্ট বাষ্পীরিত হয়ে গেছে। দেখে আমরা কীরকম হয়েছে, হ্যাঁ মোমোর কালার চেঞ্জ হয়েছে, তার মানে মোমোটা হয়ে গেছে, খাওয়ার মতন হয়েছে। জি ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দর কালার হয়েছে, কোনো রং কিন্তু ইউজ করা হয়নি। জি, আমাদের মোমোগুলো আমরা তুলে নিচ্ছি, এক এক করে সবগুলো মোমো আমাদের প্লেটে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা ট্রাই করুন বাসায়, আর জানাবেন অবশ্যই কমেন্ট করে। আসলে না বানালে আমাদের মানে ভিডিওটা বানানোটা সার্থক হবে না। তো অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই তো আমাদের মোমোটা তৈরি হয়ে গেছে, এই মোমো। থ্যাঙ্কস ফর ওয়াচিং, এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল